हे गाइज गुड मर्निंग वेलकम और वेलकम बैक टू माई चैनल आई होप तुम्हारा सकते खूब भलो आज वेलकम टू आर भिडियो आज के साथ भिडियो शेयर करब से मक टेस्ट एनालिसिस बेपारे तुम्हारा अने दीदी मक टेस्ट तो दीची क्योंकि नम्बर बढ़े ना एखो 300-350 नम्बर पासी की नम्बर 600 का नहीं जाबी की नम्बर के एम भाव बाढ़ जाते सिलेक्शन को असुविधा ना जैसे चान्स अंत पे जाए देखो हमार मक टेस्ट जदि तुम्हारे जार्नी तुम्हारे साथ शेयर करी तुम्हारे एखे एक छवि लागिए देव हमार परीक्षार एक मास आगे क्योंकि अनेक कम नम्बर आसत एबर मैं आगे बचर कथा तो ड़े ही दो 2017 प्रथम नीट दी तक सरि नीट दी ना 17 एच एस पास करी 18 प्रथम नीट दी तरह क्योंकि बारे ही मक टेस्ट दिए प्रचुर प्रचुर परमाण मक टेस्ट दीम क्योंकि कम नम्बर पेतम 275 270 280 290 300 350 यकम भाव ही क्योंकि मक टेस्टर जार्नी शुरू है तुम्हारे हम भावले अबाक लगे एत कम नम्बर की मक टेस्ट क्यों पेतम बट सत्य ही एत कम नम्बर ही पेतम तरह आस्ते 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 जो मक टेस्टगुल्लो दीते शुरू कर लक टेस्टगुल्क सरियसलि भाव में शुरू कर लखनो क्योंकि से नम्बर बेड़े से 350-400 एर ओपरे किन्तु कोनो दिनो कोनो मक टेस्टर नम्बर आमार थाकतो ना बाट तारपरे आस्ते आस्ते जेटा मेन प्रब्लेम आमादेर थाके जे बाड़ीर लोक कि बोलबे बाड़ीर लोक के तो बोलते पाच्छि ना तो आमी मेनलि जेटा करतम आमार किछु करार छिलो ना बाड़ीर लोक के अनेक बेशी बेशी बाड़िए बाड़िए नम्बर बोलते हतो केन बोलतम कारण आमी जानतम आमी चान्स पाबो आमार निजेर मध्येई भरसाटा छिलो जे आमी चान्स पाबो किन्तु बाड़ीर लोक तो मक टेस्टर नम्बर देखेई तोमार उपरे भरसा करबे ताई ना तार एकटा जिनिस तोमरा सबसमय माथाय राखो मक टेस्टे तोमार कम नम्बर आसुक बा बेशी नम्बर आसुक सेटा किन्तु आल्टिमेटलि तोमार सिलेक्शनेर उपरे म्याटार करे ना आमार मक टेस्टे एबारे परीक्षार एक मास आगे नम्बर आसत 430-440-50-60 एरकम करे नम्बर आसत एलेनर मक टेस्टे फिजिक्स वालार मक टेस्टे सब जगह मक टेस्टे किन्तु आमार एरकम नम्बर आसत एखन तोमादेर मने होते पारे जे आमी माने केन ताहले किभाबे निजेर नम्बरटाके 590-594-এ निये गेलाम तोमादेर सबारई ओटा जिज्ञासा तो एर पिछने किन्तु मेनलि जे जिनिसटा होच्छे मक टेस्ट एनालिसिस ठीक आछे कारण आमी प्रति बछरई मक टेस्ट दितम किन्तु अनेस्टली स्पीकिंग कोनो बछरई किन्तु मक टेस्ट एनालिसिस करतम ना एई बछर आमी आमार निजेर डिक्शनारीते एकटा नतून वार्ड निजे नीट जार्नी डिक्शनारी एक नतून वार्ड एड करी से मक टेस्ट एनालिसिस एंड मिस्टेक कपि आगे हमें भातम टपार दे देखम मिस्टेक कपि बनाए कम बनाए कि बुझते परतम ना बट देखो मिस्टेक कपि हे एम एक जिस कपिते तुम तुम्हार मिस्टेक लिखे ये क्योंकि कारोर पक्षे कपि करा सम्भव नय बट हमें तुम्हारे एट हेल्प करते क्यों तुम मिस्टेक कपि बनाते पर क्यों तुम मक टेस्ट एनालिसिस करते पर देखो हमारे नीटर एक मास आगे प्रति सप्ताह हमें दोटो मक टेस्ट दीम एक हे फिजिक्स वाले दीम बुधवार बृहस्पतिवार को और रविवार को एलेनर मक टेस्ट थकत तो हमार मेनलि दो मक टेस्ट थकत फुल मक टेस्ट ठीक है तो मक टेस्ट एनालिसिसर आगे हमें मेनलि जो करतम से धरो धरो आमार आज के धरो फुल मक टेस्टे परीक्षा तो आमी हयतो सबकिछु रेडी करे निये जेते पारिनी तो आमी जतटुकु चैप्टार रेडी करेछि गोटा 11টা कमप्लीट करे गेलाम 12-এর हाफ कमप्लीट करे गेलाम बा शुधु अर्गानिकटा हलो इनअर्गानिकटा हलो ना तो आमी एइभाबे जेतम तो आमी मेनलि देखतम जे आमी ओइगुलोर विचारे कत नम्बर पेयेछि ठीक आछे ओइगुलोर विचार एटा किन्तु प्रथम दिकेर कथा बोलछि ओइगुलोर विचारे कत नम्बर पेयेछि माने प्रथम लास्ट मान्थेर प्रथम दिके ठीक आछे माने धरो ओइ आमार तो 17 जुलाई परीक्षा होयेछिलो माने ओइ 16 जून 17 जून एरकमेर काछाकाछि आमी कथा तोमाके बोलछि ठीक आछे तखन आमी ओरकम करतम तो धरो যেটা পড়ে গেলাম তার বিচারে আমি কতটা নাম্বার পেয়েছি সেটা আমি নিজে ক্যালকুলেট করে লিখে রাখলাম ঠিক আছে মানে অবিয়াসলি তুমি যে চ্যাপ্টারগুলো একবারও হয়নি মানে এখন রিভিশন দাওনি সেগুলো তো আগে পড়েছো তার থেকে কিছু না কিছু তুমি পেরেই যাবে ঠিক আছে বাট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা কাজে লেগেছে আমার সেটা হচ্ছে মিস্টেক কপি আমার মিস্টেক কপিটা এমন ভাবে ডিজাইন ছিল ধরো একটা একটা পরীক্ষা আমি দিলাম সেটা ডেট দিলাম সেটা আমি কত নাম্বার পেলাম কত র‍্যাঙ্ক পেলাম সব আমার কর্নারে লেখা থাকতো আর সেখানে আমি বায়োলজি ধরো এক নম্বর দাগ দিয়ে সেখানে আমি লিখলাম বায়োলজি আমার কোন কোশ্চেনটা ভুল হয়েছে সেটা আদৌ এনসিইআরটিতে আছে না এনসিইআরটিতে নেই ধরো এনসিইআরটিতে নেই থাকলে আমি সেটা এনসিইআরটির মধ্যেই লিখে নেওয়ার চেষ্টা করতাম যেটা আমার মক টেস্ট মিস্টেক বলে আর যেগুলো এনসিইআরটিতে নেই সেগুলো আমি কি করতাম একটা খাতা ছিল সেই খাতার মধ্যে আমি লিখে রাখতাম যদি ইম্পর্টেন্ট মনে করতাম তবেই ধরো কোনো প্রিভিয়াস ইয়ারে এসেছে বা ধরো আমার নিজের পড়ায় রিলেটেড কিছু আনরিলেটেড কিছু লিখে তো লাভ নেই কারণ এনসিইআরটির বাইরে থেকে তো কিছু আসবে না তো সেটা এইভাবেই করতাম বায়োলজিটা আর ফিজিক্স আর কেমিস্ট্রি তো অ্যাকচুয়ালি কোনো রকম এনসিইআরটি ওরিয়েন্টেড সিলেবাস তো হয় না ইনঅর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি বায়োলজির মতো অ্যাপ্রোচ রাখতে পারো বাট অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রেও কিছুটা রাখতে পারো বাট অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে অনেক সময় একটু হাই লেভেল জিজ্ঞাসা করে নেয় যেটা আমার মনে হয় তোমার রেডি থাকাটা খুব দরকার তো যদি কিছু দেখো খুব সুন্দর কিছু খুব এক্সেপশন কিছু সেগুলো তুমি খাতার মধ্যে লিখে রাখো এটা হচ্ছে তুমি যে কোশ্চেনগুলো পারছো না ফিজিক্সের ক্ষেত্রেও তাই যেগুলো একদম পারছো না সেগুলো খাতার মধ্যে লিখে রাখো এবার যে কোশ্চেনগুলো তুমি পরীক্ষায় তুক্কা লাগিয়েছো তুমি পরীক্ষায় আন্দাজে দিয়েছো তো সেইগুলোও কিন্তু তোমার মিস্টেক কপিতে থাকা উচিত আমার অনেক সময় ঠিক হয়েছে বলে সেইগুলো কিন্তু ইগনোর করে চলে যায় সেটা কখনোই কিন্তু ইগনোর করা উচিত নয় ওটা তুমি এবারে পেরেছো পরীক্ষায় পড়লে পারবে না একটা মক টেস্ট একবার হয়ে যাওয়ার পরে সেই মক টেস্টের 720 মার্কস যেন তোমার হাতের মুঠোয় থাকে সেই মক টেস্টের 720 মার্কস যদি তোমাকে আরেকবার পরীক্ষা দিতে বলা হয় তুমি যেন 720 আউট অফ 720 থাকো 180টা কোশ্চেনের মধ্যে 180টা যে কোশ্চেন পড়ছে তার মধ্যে তুমি হতেই পারে 100টা কোশ্চেন পেরেছো 50টা পেরেছো 10টা পেরেছো 20টা পেরেছো ম্যাটার করে না ওই এক্সামের মক টেস্টটা অ্যানালিসিস করার পরে তুমি যেন
180টা কোশ্চেনই তোমার জানা থাকে, এইভাবে অ্যানালিসিসটা করতে হয়। তাহলে কিছু হোক না হোক, তুমি অন্তত আমাদের অনেকেই মনে হতে পারে যে মক টেস্ট দিয়ে আমার কী লাভ, এটাই তো লাভ না। তুমি 180টা নতুন কোশ্চেন জানলে ওই 180টা থেকে হতেই তো পারে দুটো কোশ্চেন নিটে এসে গেলো, তোমার ভাগ্য খুব ভালো, হতেই তো পারে। তাহলে এরকমভাবে তুমি যদি 10টা মক টেস্ট দাও, তুমি 1800 কোশ্চেনের সম্মুখীন হচ্ছ, যেটা কিন্তু অনেক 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 উপকার। তুমি এখন বুঝতে পারছো না, এখন এই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে বেকার বকছে কি বা মক টেস্ট দিয়ে আদৌ কী বা হবে, বাট সত্যি অনেক লাভ আছে। আর মক টেস্ট দিলে নিজের কনসেপ্ট ক্লিয়ার হয়, ঠিক আছে। ফিজিক্সের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো পাচ্ছ না, ধরো এমন একটা চ্যাপ্টার থেকে এসছে যে তুমি পড়েও যাওনি, তাহলে সেটা নিয়ে তুমি এসে মাথা ঘামিও না, কারণ তোমার মাথার মধ্যে এটা তুমি রাখো যে আমি এখন পারছি না, বাট আমি যেদিনই পড়বো সেদিনই এই চ্যাপ্টার থেকে কোশ্চেনটা আমি পেরে যাবো। বাট ধরো এমন একটা চ্যাপ্টার যেটা তুমি পড়ে গেছো বাট সেখান থেকে একটু হাই লেভেল জিজ্ঞাসা করেছে, সেটা তুমি পারো নি, তুমি ডিমোটিভেট হয় না, তুমি ওই মিস্টেক কপিতে সেটা লিখে নাও। আরেকটা কথা এখানে আমি বলতে চাই, মক টেস্ট অ্যানালিসিসের ক্ষেত্রে শুধুমাত্র যে কোশ্চেন মানে কোশ্চেনের মিস্টেক যে আমি জানি না পারি না ভুলে গেছি, এগুলোই কিন্তু বড় কথা নয়, আরও অনেক কিছু মিস্টেক হয়। যেমন আমার পার্সোনালি মিস্টেক যদি আমি বলি, আমি তো বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, আমি জানি তোমরাও অনেকে বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট এখানে আছো, তো মেইন যে প্রবলেমটা হয় আমাদের সেটা হচ্ছে আমরা কোশ্চেন অনেক ধীরে পড়ি, আর মানে প্রথম দিকে ধীরে পড়ি পারি না, টাইম কুলাতে পারি না। বাট আমি কিন্তু কোশ্চেন প্র্যাকটিস করে করে অনেক তাড়াতাড়ি পড়তে পারতাম, বাট তাড়াতাড়ি পড়তে গিয়ে অনেক কোশ্চেন ওয়ার্ড বিপ হয়ে যেত। ধরো একটা ফিজিক্সের কোশ্চেনের কথা তোমাদের আমি বলি, একটা কোশ্চেন ছিল আমার অ্যালেনের মক টেস্টে পড়েছিল, সেখানে লেখা ছিল 2 অ্যাম্পিয়ার কারেন্ট, TWO 2 অ্যাম্পিয়ার কারেন্ট। এমনি আমরা কি এরকম 2 দেখে অভ্যস্ত না, বাট ওখানে লেখা ছিল TWO 2 অ্যাম্পিয়ার কারেন্ট, যেটা কিন্তু আমি পড়িনি, আমি কিন্তু পড়ি এক্সামে কারেন্টের ভ্যালুটা বসিয়ে আসিনি, 1 বসিয়ে এসেছিলাম মক টেস্টে হয়েছিল। তাহলে যদি ওটা সংখ্যায় লেখা থাকতো তাহলে আমি বুঝতে পারতাম, যেহেতু ওটা অ্যালফাবেটিক্যালি লেখা আছে তো আমি পড়িনি, কারণ আমি জানি আমি শুধু সংখ্যা দেখে বেরিয়ে চলে যাবো, ঠিক আছে। তো অলওয়েজ এগুলো তোমরা মাথায় রাখো, কোশ্চেন ধীরে পড়ো, কোশ্চেন বুঝে বুঝে পড়ো, এটা আমার পার্সোনাল মিস্টেক, এই মিস্টেক হয়তো তোমাদের কারণ নাও হতে পারে, ঠিক আছে। তো আমি এই মিস্টেকগুলো আমার মিস্টেক কপিতে লিখে রাখতাম যে কোশ্চেন ধীরে পড়ো, ফিজিক্সের কোশ্চেন ধীরে ধীরে পড়ো, ঠিক আছে। আর একটা যেটা প্রবলেম সেটা হচ্ছে আমরা অনেকেই না একবার পরীক্ষা দেওয়ার পরে আর কিন্তু রিভিশন করি না, বাট বিশ্বাস করো তুমি যদি ভালো প্রিপারেশন থাকে তুমি রিভিশন করার মতো কিন্তু অনেক টাইম পেয়ে যাবে একটা মক টেস্টকে, ঠিক আছে। মানে ধরো এক্সাম দিলে আমার 3 ঘন্টা 3.5 ঘন্টা এক্সাম হচ্ছে, আমি 3 ঘন্টায় গোটা চ্যাপ্টার শেষ করবো, তারপরে আমি একবার রিভিশন করবো, বিশ্বাস করো রিভিশনে অনেক ভুল ধরা পড়ে। তার মানে এটা কিন্তু মাথায় রেখো না যে রিভিশন মানে আমি তোমাকে মানে কী বলো ওটাকে যে ডবল থার্ড দিতে বলছি, কোনো কোশ্চেনে ডবল থার্ড দেবে না, ডবল থার্ড দিলেই কোশ্চেন ভুল হয়। কিন্তু ক্যালকুলেশন মিস্টেক যেটা আমাদের খুব হয়, বা ধরো নট পড়িনি, অ্যান্ড পড়িনি, এইগুলো এই অর পড়িনি, এই জিনিসগুলো কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি হেল্প করবে, ঠিক আছে। আর মক টেস্ট অ্যানালিসিসের খাতাটাকে কিন্তু আগের ধরো একটা পরীক্ষার মাঝখানে তোমার 3 দিনের গ্যাপ, রোজ দেখতে হবে না, যেদিন পরীক্ষা দিচ্ছ একটা সেই দিন সকালে বসে একবার মিস্টেক কপিটা রিভিশন করে নাও, যেন আগের পরীক্ষায় তুমি যে মিস্টেকগুলো করেছিলে সেই মিস্টেকগুলো এই পরীক্ষায় তুমি আর না করো। এটাই কিন্তু মেনলি মিস্টেক কপি অ্যান্ড মক টেস্ট অ্যানালিসিসের মেন উদ্দেশ্য। আর একটা জিনিস আমি বলবো, বায়োলজির মক টেস্ট অ্যানালিসিস তুমি এভাবে করতে পারো, ধরো আজকে তুমি র্যান্ডম একটা মক টেস্ট দিলে, সেই মক টেস্ট তুমি জানো না তোমার কোনটা কঠিন স্ট্রং চ্যাপ্টার কোনটা উইক চ্যাপ্টার তুমি জানো না, বাট তুমি র্যান্ডম একটা মক টেস্ট দিয়ে দিলে, বাট তারপরে তুমি দেখলে যে তুমি হয়তো একটা পার্টিকুলার প্যাটার্নে কোশ্চেন ভুল করছো, মানে তুমি ধরো দেখলে তুমি প্ল্যান্ট ফিজিওলজি থেকে প্ল্যান্ট ফিজিওলজি থেকে কোশ্চেন ভুল করছো, বা প্ল্যান্ট অ্যানাটমি থেকে কোশ্চেন ভুল করছো, তুমি রেসপিরেশন ফটোসিনথেসিসের কোশ্চেন ভুল করছো, প্ল্যান্ট গ্রোথের কোশ্চেন ভুল করছো, তাহলে তুমি কী করে বুঝলে যে আমার প্ল্যান্ট ফিজিওলজি কিন্তু উইক, তাহলে ওটাকে আমাকে এবার জোর দিতে হবে। এইভাবে কিন্তু মক টেস্ট থেকেই কিন্তু আমরা নিজেদের উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্টগুলোকে প্রপারলি অ্যানালিসিস করতে পারি, ঠিক আছে। তো আমি বারবার বলবো মক টেস্ট অ্যানালিসিস ইজ ভেরি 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 ইম্পর্টেন্ট। আমি কীভাবে মক টেস্ট অ্যানালিসিস করতাম সেটা আমি তোমাদের বলে দিলাম, এইভাবে কিন্তু তোমরা মক টেস্ট অ্যানালিসিস করে নিজের নাম্বারটাকে বাড়াতে পারো, অনেকটা বাড়াতে পারো। আমি নিজে 200-এর কাছাকাছি মার্ক্স বাড়িয়েছি, অনেক আমার ফ্রেন্ড আছে 150-200-100 তো বাড়েই, ঠিক আছে। মক টেস্ট অ্যানালিসিসটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, সো ট্রাই করো মক টেস্ট অ্যানালিসিস করতে, আর নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো, মক টেস্ট দেওয়া কখনো বন্ধ করো না। মক টেস্টে 200 আসুক, 300 আসুক, 400 আসুক, 500 আসুক, মক টেস্ট দেওয়া যেন কখনো বন্ধ না হয়। আমারও মক টেস্টে 400 এসছে, আমি মক টেস্ট দেওয়া বন্ধ করিনি, কিন্তু 300 এসছে, 350 এসছে, আমি কিন্তু মক টেস্ট দেওয়া বন্ধ করিনি। আমি যদি না করে এতটা দূর আসতে পারি তোমরাও করো না, বিলিভ মি তোমরাও পারবে, ঠিক আছে। সো ব্যাস আজকের ভিডিও এই অবধি থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।